তো আর ডাস্ট নেই, আমি জাস্ট এখান থেকে কিছু টিস্যু ফেলে আপনাদের দেখাই দিব। এই দেখেন এটার মধ্যে জমা হয়ে গেছে দেখেন, এই যে ভিউয়ার দেখছেন, মানে এটার মধ্যে এক কথায় যে কোনো, এই দেখেন দেখছেন, ওয়াও, এই যে পানি নিলাম সাথে সাথে পানি শুকিয়ে গেছে, সম্পূর্ণ পানি এটার মধ্যে জমা হয়ে গেছে। এই যে পানিগুলো জমা হয়ে গেছে, বললেই তো হবে না, এখানে কিন্তু খোদাই করা লেখা থাকতে হবে মেড ইন মালয়েশিয়া। সানফোর্ডটা তো এটা মালয়েশিয়া, অনেক এটি ম্যাক্সটা হলো চায়না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ঘর এবং অফিস, বড় যে কমার্শিয়াল স্পেস কিভাবে পরিষ্কার করা যায়। আজকে সেই ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো। তো বাজারে সবচেয়ে ভালো মানের দেখাবো, আমরা দুইটা ভেরিয়েন্টই রেখেছি, চায়না এবং হলো মালয়েশিয়া। তো অনেকে খুঁজছিলেন ভালো মানের, তো আজকে যে দুইটা প্রোডাক্ট দেখাবো, একটা হবে সানফোর্ড কোম্পানি আর একটা হবে জেটি ম্যাক্স। মানে সানফোর্ডটা তো এটা মালয়েশিয়া, অনেকে জানেন, তারপর আমরা বলে দিচ্ছি। আর জেটি ম্যাক্সটা হলো চায়না। মানে চায়না এবং মালয়েশিয়ার মধ্যে দুইটা, মানে যেটা বেস্ট হয় আমরা চায়নার মধ্যে রাখার চেষ্টা করেছি এবং মালয়েশিয়ার মধ্যে। তো দুইটা দুই ধরনের কোয়ালিটি হবে, যার যেটা বাজেটে রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা নিতে পারবেন। এটার মধ্যে আপনারা মানে ভেজার কাজ করতে পারবেন, শুকনার কাজ করতে পারবেন এবং ব্লোয়ারের কাজ করতে পারবেন। বক্স থেকে একটু পরিচিতি করাই দিই। এই যে এখানে দেখেন ভিউয়ার্স, একটা রেখেছি হলো সানফোর্ড কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনার 3-in-1 ওয়েট ড্রাই ব্লো 2100 ওয়াট। মানে এটা হলো 23 লিটার, ভিতরের যে ড্রামের সাইজটা, এই ড্রামের সাইজটা হবে 23 লিটার ক্যাপাসিটি, 2100 ওয়াট। আর এটা হবে সম্পূর্ণ মেড ইন মালয়েশিয়া, মালয়েশিয়ার একটা প্রোডাক্ট হবে। এটা মানে খুবই একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এখন অনেকে চাই যে না আমি একটু আরেকটু রিজনেবল প্রাইজের মধ্যে চাই, সেটা হবে জেটি ম্যাক্স, চায়না প্রোডাক্ট হবে। আমরা যেখানকার তৈরি আমরা সেটাই বলে দিই। আর এটার ওয়াটটা হবে 2200 ওয়াট, আর এটার ক্যাপাসিটি হবে 30 লিটার। এটা আপনারা মানে ওয়েট ড্রাই ব্লো তিনটা ফাংশন এটা কাজ হবে, ওয়েট ড্রাই সবগুলো আপনি কাজ করতে পারবেন। তো আমরা প্রোডাক্টটা অলরেডি আনবক্স করে রেখেছি। এই হলো এটার মালয়েশিয়ার যে প্রোডাক্টটা, বললেই তো হবে না, এখানে কিন্তু খোদাই করা লেখা থাকতে হবে মেড ইন মালয়েশিয়া। মেড ইন মালয়েশিয়া খোদাই করা দেওয়া আছে এবং মেড ইন মালয়েশিয়া স্টিকারে কোম্পানি সার্টিফাই করা সব কিছু এটা ডিটেলস পেয়ে যাবেন। এবং এখানে 4টা হুইল পেয়ে যাবেন। আপনি এক রুম থেকে আরেক রুমে, যেটা আমরা কমার্শিয়াল স্পেস বললাম, আপনারা কিন্তু খুব সহজে একদিক থেকে আরেক দিকে মুভ করতে পারবেন। তো এই হলো এটার মানে কোয়ালিটি যদি বলি, অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন চমৎকার একটি প্রোডাক্ট। মানে প্রোডাক্ট নিয়ে কোনো সন্দেহ নেই, সম্পূর্ণ এটা ফাইবার বডি হবে। আর এখানে থাকবে হলো এটার অন অফ সুইচটা। তো আমি এটা চালিয়ে দেখাবো আপনাদের, তো কিভাবে এটা কাজ করে আমি একটু আপনাদের দেখাবো। আর প্রোডাক্ট খুবই হাই কোয়ালিটির, আমি একটু নিচে নামায় দেখাই। এটা আপনারা যখন মুভ করবেন, এই দেখেন এক রুম থেকে আরেক রুমে বড় স্পেস খুব সহজে কিন্তু এটা মানে মুভ করা যাবে। এটার মধ্যে কিন্তু আপনারা তারও খুব অনেক বড় একটা তার পেয়ে যাবেন, মানে মোটামুটি অনেক বড়। কি অ্যাক্সেসরিজগুলো পাবেন আমি সেটা একটু দেখাই দিই। আপনারা এটার মধ্যে ব্রাশ পেয়ে যাবেন, যেমন এটা হলো ফ্লোর ব্রাশ পেয়ে যাবেন। এখানে ঝাড়ু এবং হলো সমান জায়গায় আপনারা কাজ করতে পারবেন, এটা একটা ব্রাশ পেয়ে যাবেন। এটা হলো সোফার যে চিপা, মানে কোনা, মানে যে কোনো কোনা টোনা এগুলো পরিষ্কার করতে পারবেন। এই হলো 2টা ব্রাশ পেয়ে যাবেন। এরপরে থাকবে আরও একটা সমান ব্রাশ, এটা বিভিন্ন কাজে লাগে, যে কাজে ব্যবহার করতে হয় যেটা আপনারা সেই কাজে ব্যবহার করবেন। আরও একটা থাকবে হলো ব্রাশ। এই টোটাল 4টা অ্যাক্সেসরিজ এটার সাথে পেয়ে যাবেন। এবং থাকবে হলো আপনারা যে দাঁড়িয়ে কাজ করবেন, এটার জন্য আলাদা একটা স্টিক পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি চাইলে মানে উপরে খুব সহজে দেখা যায়, এখান থেকে আপনারা এটা সেট আপ করে চাইলে যে কোনো এখান থেকে একটা আপনারা মানে নজেল সেট করে আপনি চাইলে উপরে কিন্তু এগুলো খুব সহজে ওয়াশ করতে পারবেন। মানে ধরেন আমি এখানে হাত যাচ্ছে না, আমি এভাবে কিন্তু খুব সহজে এগুলো ওয়াশ করতে পারবো, একেবারে উপরের যে স্পেসগুলো হয়। তো এটা আপনার যেই পারপাসে লাগবে সেই পারপাসে এটা কাজ করতে পারবেন। তো চায়নার সাথে হলো আপনার একটা পেয়ে যাবেন ফ্লোর ব্রাশ পেয়ে যাবেন একটা। আর এটার মধ্যে আবার 2-in-1, মানে আপনারা চাইলে কোনা চিপা চাপা করতে পারবেন এবং জানালার যে কোনো সাইডে এভাবে কিন্তু করতে পারবেন। এই একটা মানে এটা 2-in-1, এটা হলো একটা, মানে একের ভিতরে 2, আর এই একটা 3টা পেয়ে যাবেন চায়নাটার মধ্যে। তো এবার আমি একটু চায়নাটা আপনাদের কাজ করে দেখাবো। আমি মালয়েশিয়ারটা দরকার নাই, যেটা চায়না জেটি ম্যাক্স, এটা দিয়ে আমি একটু কাজ করে দেখাবো। এটা এভাবে সেট করতে হয়, আমি একটু সেট করার সিস্টেমটা দেখাই দিচ্ছি। এ হলো লক হয়ে গেল।
লক হওয়ার পরে এখান থেকে আমি এটা প্লাগ ইন করে দিব। তো ইন করে দেওয়ার পরে এখান থেকে আজকে আমি আমার এদিকে তো আর ডাস্ট নেই, আমি জাস্ট এখান থেকে কিছু টিস্যু ফেলে আপনাদের দেখাই দিব কত সহজ এগুলো কাজ করতে পারবেন। এই যে জাস্ট এখান থেকে হলো এই সুইচটা অন করে দিবেন। এই যে দেখেন নেই, দেখেন এই যে বিয়ার সব কি হলো এটার মধ্যে জমা হয়ে গেছে, মানে বড় বড় ডাস্ট হিসেবে এটা কিন্তু আমি দেখাইলাম। আর ধুলা তো আরো একদম ছোট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আরো সহজে আপনারা করতে পারবেন। এই দেখেন আমি মোটরটা আলাদা করে দিলাম। তো আলাদা করার পরে সম্পূর্ণ ডাস্টটা থাকবে এখানে, সম্পূর্ণ ডাস্টটা থাকবে হলো এখানে। এই যে দেখেন সব জমা হয়ে গেছে, দেখেন এই যে ভিউয়ার দেখছেন সব জমা হয়ে গেছে। মানে এটার মধ্যে এক কথায় যে কোনো ড্রাই আপনারা করতে পারতেছেন। এবং এটা ব্লোয়ারের কাজটা আপনাদের আমি দেখাই দিচ্ছি কিভাবে ব্লোয়ারের কাজটা করতে হয়। মানে ব্লোয়ার বলতে গেলে আমি আরো সহজ করে দেই। মানে এখন আমি এটা ময়লাটা আমি এখন তো টানলাম, এবার আমি উড়াই দিব এটা। তো এটা পিছন দিকে সেট করতে হবে, এখানে সেট করে এটা লক করে দিব। লক করে দিয়ে আমি এটা সুইচ দিয়ে দিব আবার। এই যে এখানে এটা সুইচ আছে, এই অন করে দিলাম। এই দেখেন দেখছেন, ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখেন দেখছেন, মানে একেবারে কি হলো এটা উড়ে চলে গেল একবারে, মানে ক্লিয়ার। এই দেখেন ওকে, এই দেখেন। তো এটা হলো মানে আমি কি করলাম এখন, মানে ব্লোয়ারের কাজটা করলাম। প্রথমে আমি শুকনার কাজটা করলাম, তারপর হলো ব্লোয়ারের কাজটা করলাম। এবার হলো কিভাবে এটা পানিটা টানে আপনারা সেটাও দেখতে পারবেন। এই দেখেন এটার মধ্যে কিন্তু পানি জমা আছে। তো পানির কাজটা করতে গেলে আমার কি করতে হবে, আবার সামনে এটা সেট করতে হবে। তো এটা সেট করে এই যে অন করে দিবেন এখান থেকে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে পানি নিলাম, সাথে সাথে পানি শুকিয়ে গেল, নাই পানি নেই। এবার কাছে আসেন, পানি কোথায় গেল, এই দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ পানি এটার মধ্যে জমা হয়ে গেছে। এই যে পানিগুলো জমা হয়ে গেছে। তো এই হলো এটা ওয়েটের কাজটা। তো সহজে আবার বলে দিই, এটার মধ্যে আপনারা শুকনার কাজ করতে পারবেন, ভেজার কাজ করতে পারবেন। ফ্লোরে একসাথে তো আর পানি টানবেন না, জাস্ট ভেজার যে কাজটা করতে পারবেন। আমি এটা আপনাদের প্রুফ করে দিলাম। তো এই হলো এটার প্রোডাক্টটা, মানে এটার ভিতরে অলরেডি পানি আছে। তো এটা পানির কাজটা করতে পারবেন, সেম একই এটার মধ্যেও করতে পারবেন। জাস্ট একটা দিয়ে দেখানো, দুইটা দেখাইলে অনেক সময় লেগে যায় বা আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এটা দিয়ে আপনারা চাইলে ফ্লোরের যে কাজটা আমি এটা একটু সহজ করে দিই। এটার সাথে এটা সেট করে আপনারা যে কোনো আইটেমটা এখানে সেট করে দিবেন নজেলটা। এই সেট করার পরে এখান থেকে আপনারা এভাবে কিন্তু ফ্লোরের কাজটা খুব সহজে কিন্তু করতে পারতেছেন। ওকে, এই হলো এটার সিস্টেম। তো এগুলো নিয়ে আর তেমন কিছু বলার নেই, জাস্ট এটার কোয়ালিটি একদম 100% কোয়ালিটিফুল, সানফোর্ড মালয়েশিয়া, আর এটা চায়না। যার যেটা বাজেটে হয়ে যায় আপনারা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে। এখন অনেকে যে আছে যে আমি চায়না নিব না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা দেওয়া, যে চায়নার না নেন আপনারা সানফোর্ড এটা নেন মালয়েশিয়া। এই সংক্ষেপে আবার ডিটেলস বলে দিই, যারা কমার্শিয়াল স্পেসে একেবারে ময়লার থেকে শুরু করে মানে উপরে নিচে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কার্পেটে, তারপর হলো বাসাবাড়িতে অনেকে নিচ্ছে, বাসাবাড়িতে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। তো এটা খুবই একটা চাহিদাফুল প্রোডাক্ট। তো যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো প্রোডাক্ট সীমিত থাকে, অনেক সময় দেখা যায় এখন আছে এই নেই। তো আমাদের কাছে যতক্ষণ স্টকে আছে আমরা আজকে যে প্রাইসটা দিব একেবারে রিজনেবল প্রাইস, সাধ্যের মধ্যে সবাই কিনতে পারবেন। কিউটের ডিব্বা যেটা একেবারে কি বলবো, মানে চমৎকার একটি প্রোডাক্ট। আমি এটা দিয়ে কাজ করলাম না, কাজ কিন্তু আমি এটা দিয়ে করলাম, এটার থেকে আরো বেটার কাজ হবে। তো এটাতেই তো মুহূর্তে সব কাজ হয়ে গেছে। তো এটার প্রাইসটা থেকে আজকে শুরু করব। সানফোর্ড মেড ইন মালয়েশিয়া, 3টা ফাংশনেরই কাজ করতে পারবেন। তো এটার প্রাইসটা সারা বাংলাদেশে কিন্তু 15,500 থেকে 16,000 টাকা, কিন্তু আমরা এটা রাখবো না, এটা রাখবো মাত্র একেবারে ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস যেটা অনলি 11,500 টাকা। মালয়েশিয়ার প্রোডাক্ট অনলি 11,500 টাকা, মেড ইন খোদাই করা দেওয়া আছে এবং স্টিকার দুইটাই দেওয়া আছে। এরপরে চায়না
জেটি ম্যাক্স, এটা আমি কাজ করেছি, এটার প্রাইসটা সারা বাংলাদেশে দেওয়া আছে 10,000 টাকার উপরে, কিন্তু আমরা 10,000 টাকা রাখবো না, এটাও একেবারে ধামাকা একটা প্রাইস দিব, রিজনেবল প্রাইস, একেবারে 7,800 টাকা। মাত্র 7,800 টাকা হলে 30 লিটারের এই সুন্দর ভ্যাকুয়াম ক্লিনারটা আপনারা নিতে পারবেন। নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে ভিজিট করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স 8 নম্বর দোকান, ওমর এন্টারপ্রাইজ, এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন বা ঢাকার বাইরে, তো আপনারা কিছু টাকা অ্যাডভান্স পে করে দিবেন, পরবর্তীতে প্রোডাক্টটা পাওয়ার পরে বাকি টাকা এবং ভাড়া দিয়ে নিতে পারবেন।